আমি শুধু অভিমান করলাম, আর সেটা শুধুমাত্র একটা অভিমানই ছিল। আর ওই অভিমানটা তুমি খুব ভালো করে বুঝে গেলে। আমার থেকে দূরে যাওয়ার জন্য তুমি মস্ত বড় একটা সুযোগ পেলে। সেই সুযোগটা তুমি কি করে বা নষ্ট হতে দিতে বলো? কাজে লাগিয়ে নিলে আমার অভিমান, আর আমার অভিমান অভিযোগ করার সুযোগই তুমি দিলে না। শেষমেশ তুমি আমার দিকে আঙুল তুললে। তবে এটাই ছিল তোমার ভালোবাসা, এইটাই ছিল তোমার বেঁচে থাকার তীব্র ইচ্ছা। আসলে কি জানো, কোনো অযোগ্য মানুষকে কোনো কিছুর জন্য যোগ্য মনে করাই আমাদের ভুল। আর তুমি কোনো ভালোবাসার যোগ্যই রাখো না। তোমার কাছে ভালোবাসা মানে হলো একটা বাজিমাত করা আর একটা খেলা, আর সে বাজে খেলার নেশায় তুমি ডুবে থাকো। আর এটাই তোমার ভালোবাসা। আর যাই হোক, যে ভালোবেসে অভিমানের ভাষাই বুঝে না, সে আর যাই হোক ভালোবাসার যোগ্যও রাখে না। আমি ভাবতাম তুমি নিষ্পাপ, তবে যা দেখলাম তুমি তো মস্ত বড় পাপী, খুনি তুমি। মানুষের সহজ সরল মন খুন করতে পছন্দ করো তুমি। আর আমি কত বোকা, আমি জানতাম তুমি আসলে একটা খারাপ। আর আমি চাইলাম আমার ভালোবাসা দিয়ে তোমায় বাকি জীবনটা আমি আমার ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে নিব। তোমায় আমি আমার মতো করে নিব, নতুন করে বাঁচতে শেখাবো। আমি কি করে জানি তুমিও বাঁচতে শিখে গেছো? তুমি শুধু আমার ভালোবাসাই শেষ করো নাই, তোমার প্রতি আমার যা বিশ্বাস ছিল তুমি তাও শেষ করে দিছো। তোমার জগৎটা আমার থেকে অনেক বেশি আলাদা করে নিছো। তুমি বাঁচতে শিখলে, ভালো থাকতেও শিখলে, তবে অন্য কারো ভালো থাকা কেড়ে নিয়ে ভালো থাকতে শিখলে তুমি। তবে আমার ভালো থাকাটা কেন কেড়ে নিলে? সব শেষ করে দিলে তুমি। তোমার প্রতি আমার যা ভালো লাগা ভালোবাসা ছিল, তবে আজ তার তীব্র ঘৃণায় পরিণত হলো। আর এটা আমার না অভিমান, না কোনো অভিযোগ, এটা ঘৃণা। আর এটা কখনো শেষ হওয়ার না, তবে শেষ হবেও না। একটা কথা জানতে খুব ইচ্ছা করে, আমায় কেন এভাবে আঘাত করলা? তুমি তো ভালো করেই জানতা আমার জীবন আর 5টা স্বাভাবিক জীবনের মতো না। বাকি ভালো থাকাটুকু কায়রা নিলা আমার।